No, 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 no. ভাই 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 শোন শোন শোন, তোর সাথে একটা কথা আছে। ওই পারে বলে কোন ভিনদেশ আছে? ও ভিনদেশ? সমুদ্রের ওপারে। হ্যাঁ, ওই সমুদ্রের ওপারে ভিনদেশ আমি কতবার গেলুম। ভাই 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 চল না মোকো নিয়ে চল না। আরে না না, একটা ভিনদেশ সেই জ্বালা ভাই মুজাম না। আরে চল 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 ভাই ভাই চল না আরে ভাই চল না। আরে সেই চল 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 রে ভাই চল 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 না নিয়ে চল ভাই নিয়ে চল। আরে কি জ্বালা, তুই কি সত্যি ভিনদেশ যাবো? হ্যাঁ হ্যাঁ ভিনদেশ যাম ভাই যাম। ও নো, চল তা যা, চল নিয়ে যাম তোর কাছে ভিনদেশ, চল। একদিন ভিনদেশ যায়া যে জ্বালাত পড়ছম জানিয়ে স্যার আর কিছুই ফিরে আসে নাই। এবার যে কি হয় মোর। আরে ভাই এত দূর তো হাঁটি আসলাম, তোর ভিনদেশ কোটে? আরে ওই যে সমুদ্র দেখে তোছিস না, এইটা পার হইলেই না ভিনদেশ। ও এই যে পার হইলি, চল না দেখ সমুদ্র ওই পাড়াতে ভিনদেশ, চল। এই যে এই সমুদ্রটা পার হলে এই সমুদ্রটা পার হইলে। হ্যাঁ চল, এই আসি ছেড়ে পার হইলেই না। আরে উড়ে এত বড় সমুদ্র কেমন করে পারমু? আরে ভয় পাস কে? মুই এখন না, চল। ভয় পাই তো মুই এখন না, চল। ওই ব্যাপারে ভয় তো আমার ঠ্যাংগুলো না কাপিল লাগছে রে। কি হইছে? কোনো চিন্তা নাই, খালি তুই কম চল যাই ভিনদেশ, কয়ে আখরে মারু ঝাপ সমুদ্র। চল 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 যাই ভিনদেশ। ভাই তোর এইখানে কি ভিনদেশ? আরে এইখানে ভিনদেশে ভাই খালি দলদলা আর দলদলা। No, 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 no. ভাই তোর ভিনদেশ কোন কেন রে? একটা স্যাংরা নিয়ে এতলা বেডি সব টানাটানি দিয়ে দিচ্ছে। ভাই আমি আগতে কইছুম না, ভিনদেশ জ্বালা আছে, চেংড়ার সংখ্যা হয় তোর কম, চেংড়ির সংখ্যা বেশি। তোর ভিনদেশ মুই না দেখাম ভাই, তোর ভিনদেশ দেখার সময় মিটি গেছে। কে ভাই মুই কইলুম না ভিনদেশ জ্বালা আছে, বাসি চলে চল পালাই, চল পালা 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 পালা। ভাই বেডি সব সবজি সাজি পালা। ও ভাই পালা রে বললো। No, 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 no. আয় ওরে মা। কি হরে? ভাই মুই কাম তো তুই ভিনদেশ আর আসিস না ভাই। ও তো জাঙ্গিয়ে সারা আর কিছুই রইল না। আর কোনদিন ভিনদেশ আসবো না। হাই বন্ধুরা, আমার ভিনদেশ যায়া যা হল ভিডিওটা কেমন লাগল? ভালো লাগলে সেটা শেয়ার করে দেন, নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে দেন, ফেসবুক পেজে লাইক করে ফলো করে দেন। তো চলো এটা দেখাচ্ছি পরের ভিডিও।